ফেসবুকে আমরা যারা ছোট ইউজার তার প্রায়শই একটা কাজ করি, বড় বড় ইউজারদের লাইভ, রিলস, ভিডিও বা কোনো পোস্টে খুব বেশি ঘটা করে লাইক দেই, কমেন্টস করি, শেয়ার করি, হ্যাঁ, এবং তাদেরকে আমরা প্রচুর ফলো করি, বড় বড় ইউজারদেরকে। কিন্তু বেসিক্যালি দেখা গেছে একটা সময় তারা কিন্তু আমাদের এই ফলো, লাইক, কমেন্টস, শেয়ার এগুলো অনেক সময় দেখে না। তাই আমাদের উচিত আসলে ছোট ছোট ইউজার যারা আছি প্রত্যেকের সহযোগিতায় আসা, প্রত্যেকের ভিডিও, প্রত্যেকের রিলস, প্রত্যেকের কমেন্টসগুলোকে যদি আমরা শেয়ার করি, একটা ছোট আইডিকে সাপোর্ট দিয়ে বড় করি, প্রত্যেকের জায়গা থেকে ছোট আইডিগুলোকে সাপোর্ট দেই, তখন দেখা যাবে আমরা আসলে প্রত্যেকেই বড় হচ্ছি। কারণ টাকা তো দিচ্ছে ফেসবুক, আপনাকে আমি টাকা দিচ্ছি না, বা আপনি আমাকে টাকা দিচ্ছেন না। আমি যদি ফেসবুক থেকে 2টা টাকা পাই, তাতে তো কারো লস হওয়ার কথা না। তাই আসুন সবাইকে সাপোর্ট দিই, সবাইকে হেল্প করি, সবার পাশে থাকি। ধন্যবাদ।